অন্যান্য বছর তো নভেম্বর ডিসেম্বর থেকে ঠান্ডা পড়ে যায়, এবার কিন্তু তা পড়েনি। যেদিন থেকে 25 সাল পড়েছে একদম 1 জানুয়ারি থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। অনেক বেলা অবধি 11টা অবধি তো কুয়াশাই থাকে, রোদে ওঠে না। আবার যখন রোদ উঠে, এই যে আমার একটা সুবিধা, আমার বাড়ির সামনে একটা খোলা মাঠ আছে, রোদ এসে যায়। আবার একটু পরে যখন রোদ চলে যাবে একদম ঠান্ডাও পড়ে যাবে, একদম হিম পড়া ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যে আজকে মোরগ রান্না করবো। এটা মুরগি না, মোরগ। এটা দেশি সোনালী মোরগ। আবার দেশি সোনালী মোরগ কেন হয়েছে? বাড়িতে সোনালী মোরগ পালছে, সেটা দেশি সোনালী মোরগ হয়ে গেছে। তো অন্য যে সোনালী মুরগিটা ছিল ছোট ছোট, ওটা 250 টাকা কেজি, আর এটা দেশি সোনালী মোরগ বলে 300 টাকা কেজি নিয়েছি। এটা আজকে রান্না করব। আমার মেয়ে দেশি হোক ব্রয়লারই হোক, ওই চামড়া শুদ্ধ রান্না না করলে পছন্দ করে না। এটা এখন পরিষ্কার করে বানিয়ে টানিয়ে নিব। আগে যখন আমাদের বাড়িতে দেশি মোরগ রান্না হতো, ওই লোমগুলো হাত দিয়ে টেনে টেনে তুলেই পরিষ্কার করতো। কিন্তু এখন আমি যে এলাকায় থাকি, এখানে দেখি ওই ব্রয়লার মুরগিও যেমন গরম জলে চুবিয়ে চুবিয়ে পরিষ্কার করে, দেশি মোরগও ওই গরম জলে চুবিয়েই পরিষ্কার করে। তো আমি এখন গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলে চুবিয়ে এই মোরগের লোমগুলো পরিষ্কার করে নেব। লোমগুলো তুলে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। চামড়াটা ছোট ছোট টুকরা করে নিচ্ছি। রানের পিসটা ডাবল করব না, মাছ বরাবর কেটে দেব। 3 টুকরা করলাম। আগে চামড়াটাই তুলে নিই। পাখনাগুলো কেটে নিলাম। এই যে এবার নাড়ি ভুড়িও ফেলে দেব। এবার মাছ বরাবর কেটে নিই, তারপর টুকরা করব। গলাটা টুকরা করে নিলাম। পাখনাও কেটে নিলাম। পাখনার পিসটাই যেটা রানের পিসের মতোই লাগে। দেশি মোরগ মুরগির রোস্ট করলে তো ওই যে পাখনার রান দিয়ে 4টা রানি বের করি একবারে। মোরগের ফুলটাও আমরা নিই। এই যে এদিকে একটু কেটে দেই উপরে। গিলাটা পরিষ্কার করে দিয়ে একবার ধুয়েও নিলাম। এবার টুকরা করে দিই। আরো কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখলাম। এখন আদা পেঁয়াজ রসুন ছিলে পরিষ্কার করে নিই। পেঁয়াজগুলো আগে ছিলে নিচ্ছি। ছোটবেলা থেকে দেখে এসেছি মা মাংস রান্নার সময় একদম মেখে চুখে ফোড়ন দিয়ে বসিয়ে দেয়, রান্না একদম শেষ হয়ে যায়। আমিও সেইভাবেই করি, সাধারণত সেইভাবেই করি। তবে আজকে মশলা আগে কষিয়ে নেবো, তারপরে উপরে মাংস দিয়ে দিব। পেঁয়াজগুলো ছিলে দিলাম। আদা পরিষ্কার করে নেই। এটা বিদেশি রসুন, ছিলতে একটু সময় লাগে না। দেশি রসুন হলে ছোট ছোট রসুন, ওগুলো ছিলতে সময় লাগে। আমরা খাসির মাংস রান্নাতে রসুন একটু কম খেলেও মোরগ মুরগি রান্না করতে কিন্তু রসুনটা একটু বেশি লাগে। রসুনের কোয়াগুলো কি একদম বড় বড়। জল ঢেলে দিলাম, ধুয়ে নিই। কয়েকটা একই সাইজের দেশি আলু নিয়েছি, জলে ভিজিয়ে রাখি। এখনকার আলুর মধ্যে তো বালু থাকে প্রচুর পরিমাণে, ভিজিয়ে রাখি সহজে উঠে যাবে। পেঁয়াজগুলো পলে নেই। উনুন ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে ধরতে এদিকে আমি আদা রসুনটা বেটে নিই। থেতো করে নিলাম। আদা বাটা হয়ে গেছে, রসুনের কোয়াও নিয়ে নিলাম। কোয়াগুলো তো বড় বড়, একটু থেতলে নেই। আদা রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এদিকে উনুন পুরোপুরি ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিই। এখানে আছে ধনে জিরে গরম মশলা, গরম কড়াইতে আগে একটু তেলে রাখবো। হয়ে গেছে, শুকনো সরাই নামিয়ে রাখি। একেবারে ফোড়ন দিয়ে দিব। কড়াইতে এখন সর্ষের তেল দিই। আলাদা করে তো আর তেলে মাংসগুলো মেখে দেবো না, ফোড়নে একটু তেলটা বেশি দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে গরম মশলা। এখন দেবো পেঁয়াজ কুচি। পুরোটা দিব না, বাটার জন্য একটু রেখে দিলাম।
আদা রসুন তো আগেই বেটে নিয়েছি, পেঁয়াজগুলো ভাজা হতে হতে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা বেটে নিই। কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কাঁচা লঙ্কা আধা বাটা করে নিলাম, আদা রসুনের উপরেই নামিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলা ফোড়নের উপরে দেব। বাটা মশলা পেঁয়াজের সাথে আগে একটু কষিয়ে নিই, হালকাভাবে কষিয়ে নিলাম, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার গুঁড়া মশলা দেব, হলুদ লঙ্কাগুলো অল্প জলে কষিয়ে নেব। রসুন তো বেটে দিয়েছি, আর এটা পরিষ্কার করে কোয়া বের করে কোয়াগুলো দেবো। যদি ছোট রসুন হতো তবে গোটা গোটাই দিতাম, এটা তো বড় রসুন, কোয়া বের করে কোয়াগুলোই দেবো। এদিকে মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো ঢেকে রেখেছিলাম, মাংস থেকে অল্প জলও ছেড়ে গেছে, জল থেকে ছেঁকে ছেঁকে কড়াইতে দেবো। মশলা কষানোর সময় কিন্তু আমি লবণ দিইনি, লবণটা মাংসের উপরে দেবো যাতে মাংসটা আলুইনা না লাগে। স্বাদ মতো লবণ, নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিই। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিলাম, এবার ঢেকে ঢেকে রান্না করব। আলুগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। জলে ভিজানো ছিল, খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে। মাংস একটু গলে আসলে তারপরে রসুনের কোয়া দেবো। একটু গোটা গোটা থাকলে ওর বাবা খেতে খুব পছন্দ করে। পরিষ্কার করা হয়ে গেছে, টমেটোর গোড়াটা একটু কেটে দিই। সবকিছু আবারও ধুয়ে নেব। এখন কড়াইয়ের মাংসগুলো নেড়ে দেব, এর উপরে গোটা টমেটোই দেব, ছোট সাইজের দুইটাই দিলাম। আবারও ঢেকে দিই। আলু রসুনগুলো ধুয়ে দিয়ে সরার মধ্যে তুলে রাখলাম। কড়াইতে তো গোটা টমেটোই দিয়েছি, সেদ্ধ হলে উপর থেকে যতটা পারি চামড়া তুলে দেব। সেদ্ধ হয়ে গেছে, ওইভাবে তুলতে পারলাম না, আগে কেটে নিই তারপরে তুলি। কড়াইতে তো পারলাম না, থালাতেই তুলে নিলাম। মাংসটা নেড়ে চেড়ে দিলাম, এবার আলু আর রসুন দিয়ে দিই। পুরান আলু হলে ভেজে দিতাম, নতুন আলু তো অমনি দিয়ে দিলাম, খেতে স্বাদ লাগবে। থালা ধুয়ে অল্প জলও দিব। অনেকক্ষণ তো কষিয়ে নিয়েছি, আর একটু সময় কষিয়ে নিয়ে ঝোলের জল দিব। ভাজা মশলা তো অনেকে গুঁড়া করে বাটে, আমার তো অন্যান্য মশলা বাটতে বাটতে পাটা ভিজে গেছে, আমি জল দিয়ে বেটে নেব। এই মশলাটুকু মাংসের উপরে দিব, জিরে ধনে গরম মশলা। সব মশলা টসলা দেওয়া হয়ে গেছে, আর অল্প অল্প জল দিতে দিতে মাংস অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের জন্য অল্প জল দিব। আগে আমাদের বাড়িতে যখন মাংস রান্না হতো, বাড়িতে উৎসব শুরু হয়ে যেত, বিশেষ করে দেশি মোরগ মুরগি। আর মুরগিটা তো অহরহ হতো না, আর এই মোরগ রান্না করতে তো সময় বেশি লাগতো। আমরা ভাই বোনেরা অপেক্ষা করতাম কখন রান্না হবে, কখন খাবো। ভাজা মশলার সাথে তো গরম মশলাও দিয়ে দিয়েছি, রান্না হয়েই গেছে, এবার নামিয়ে দিব। আমি তো একদম সাধারণ ঘরোয়া মশলায় রান্না করলাম, তারপরে তরকারি কালারটা যা আসছে, ওই যে চামড়া সহজে রান্না করেছি। দুপুরের খাওয়া দাওয়া করে আজকে রান্না করা শুরু করেছি। গোটা মুরগি কেটে বেছে রান্না করবো, দেরি হয়ে যাবে, আর এখনো রাতের খাবারের সময় হয় নাই। মা মেয়েতে এক পিস পিস এমনি খেয়ে নেবে। এমন তরকারি শীতের দিনে বাসি খেতেও ভালো লাগবে, থাকবে, মেয়ে খেতেও পারবে কালকে সকালে। পাখনা খেতে ভালোবাসিস, এই যে পাখনার মাংস দিচ্ছি। সেই স্বাদ হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না বান্না। তোমরা ইউটিউব থেকে চ্যানেলটা অর্চা কুকিং সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।